এটা হচ্ছে ইউনিলিভার পিউরিটের ক্লাসিকের জার্ম কিল কিট। এটা 3000 লিটারের 1200 টাকা দাম ছিল, এখন সম্ভবত দামটা আর একটু বাড়িয়েছে। আমি একটা ব্যাকআপ হিসেবে রাখি, কারণ বাসায় কখন শেষ হয়ে যায় বলা যায় না। আর এখানে ইন্ডিকেটরগুলো বলা আছে, দেখেন ওই যেটা বলেছিলাম, সেফ মানে একটু রেড, পুরাটা সাদা, আর বাই মানে হচ্ছে একটু সাদা থাকবে আর বাকিটুকু রেড। আর রিপ্লেস হচ্ছে যে আপনাকে এখন রিপ্লেস করতে হবে, তখনই পানিটা ওই ফিল্টার না হয়ে ওভারফ্লো বা যাই বলেন এটা হয়ে নিচে পড়ে চলে যায়। তো আমাদের কিটটাও অলরেডি রিপ্লেস করার মতো হয়ে গেছে, খেয়াল করা হয়নি, তো যা হবার তাই হয়েছে। অনেক পানি বাইরে পড়েছে পানি দেওয়ার পরে, তখন বুঝতে পেরেছি যে এটা আসলে শেষ হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, এটা কিভাবে রিপ্লেস করবেন সেটা এখানে যদিও স্টেপগুলো বলা আছে, মেশটা চেঞ্জ করতে বলছে যদি হয়, আর কার্বন ট্র্যাপটাও চেঞ্জ করতে বলেছে, জার্মকিল প্রসেসর, আর হচ্ছে পলিশার। যাই হোক, আমি আপনাদেরকে এখন এটা আনবক্স করে দেখাচ্ছি। এখানে আনবক্স করে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের বক্স। এটাতে কি কি থাকে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের সেই মেডিসিনটা, দেখেন এটা পুরোটাই সাদা, আর আমার যেটা ছিল সেটা অলরেডি রেড হয়ে গেছে। তো অটো শাটডাউন এটার ইয়াটা। যাই হোক, এরপরে যেটা আছে দেখেন, এখানে একটা এটা একটা ফিল্টার, এই ফিল্টারটা চেঞ্জ করতে হয়। আর এখানে একটা স্টিকার দেওয়া আছে, এর আগের বারও দিয়েছিল। তো জার্মকিল প্রসেসর ব্যাটারিটা ভেজাতে না করেছে, লেবু বা ডিটারজেন্ট ধুতে না করছে। আর পরিষ্কার করার আগে জার্মকিল প্রসেসর ব্যাটারি খুলে এটিকে ঠিক এভাবে শুকনো কোনো স্থানে রাখুন। আর পরিষ্কার করার জন্য এটাকে খারাপ অবস্থায় রেখে দিতে বলেছে, যদিও আমার এটা আনইউজড, কিন্তু এটা বক্সে উল্টো করে রাখা ছিল। আর এটা আসলে যখন আপনার ইয়া হয়, কী বলে, ট্রান্সপোর্টেশনে থাকে, তখন এটা কীভাবে থাকবে এটা মনে হয় সমস্যা নেই, ইউজ করার সময় মনে হয় এটা এইভাবে রাখতে হবে। আর এটা হচ্ছে আর সম্ভবত কার্বন ফিল্টার যেটাকে বলে, বা যাই হোক, এটাকে বলে হচ্ছে কার্বন ট্র্যাপ। হ্যাঁ, অ্যাক্টিভেটেড কার্বন ট্র্যাপ বলে এটাকে। আর পরেরটা হচ্ছে জার্মকিল প্রসেসর, যেটা ওই যে আপনার এটা জার্মকিল প্রসেসর। আর এটা হচ্ছে কার্বন ট্র্যাপ, অ্যাক্টিভেটেড কার্বন ট্র্যাপ। আর এটা হচ্ছে পলিশার। তো আমরা এটাকে এখন আনবক্স করলাম, দেখতে পাচ্ছেন এই কয়টা জিনিস থাকে। এটা 1200 টাকা, এখন সম্ভবত দাম আর একটু বেড়েছে। তো ভিউয়ার্স, কীভাবে এটা ইনস্টল করতে হয় সেটা আমি আপনাদেরকে এখন আরেকটা ভিডিওতে দেখাবো। থ্যাংকস ফর ওয়াচিং, প্লিজ সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। থ্যাংক ইউ।